দুর্বাসা দেবনাথ। আমি আজকে আবৃত্তি করছি সুবোধ সরকারের লেখা দুব্ব। আমরা থাকি এই গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে। আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে। দুটি গ্রামের একটি কুয়ো করেছি পান একই জল। আমার গ্রামে উঠলে চাও তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর মুক্তপুর দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এই গ্রামটিতে, ও গ্রামটি তো মুসলমান। এই গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে। মুক্তপুরের নামাজ পড়া হীরক শুনে আরবি সুরে। এই গ্রামে যদি কারোর বিয়ে, ও গ্রাম থেকে দুব্ব আসে। এই গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্ব নিজেও ভালোবাসে। দুব্ব হলো একটি নাম, দুব্ব এক রাই কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহীন গঙ্গে ওঠে তুফান বৃষ্টি নামে। বৃষ্টি, তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ছড়ে পড়ার। মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করার। আমি যখন বৃষ্টি হই সমান ভাবে দু গ্রামে যাই। ধর্ম দেখে আমি ছড়ি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথারে থেকে এই গ্রামে এসে গোল বাঁধালো? ফাটলো বোমা, ছুটলো তেল, নিবলো দুই গ্রামের আলো। এলো পুলিশ সাংবাদিক, বসলো বেড়া কাটা তারে। দুব্ব নামে ওই মেয়েটি, সে হয়ে গেল ওই পারে। ছেলেটি আজ এই পারে, কিসের থেকে ঘটলো কে যে মার খেয়ে এসে হয়েছে আজ নতুন মানচিত্র নিচে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত পড়ে। কিন্তু দুটি গ্রামে আজও সমানে ভাবে বৃষ্টি ঝরে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমানে বৃষ্টি পড়ে। নমস্কার।